প্রিয়া, ছেলেটা কে রে? কে আবার? আমার বয়ফ্রেন্ড। মানে? এটাই সত্যি। আর শোন আকাশ, আমি আর তোর সাথে সম্পর্ক রাখতে পারবো না। ঠিক আছে প্রিয়া, আমি আর কোনোদিন তোর চোখের সামনে আসবো না। ভেবে নিস, এই আকাশ মরে গেছে, পারলে ওই তারা ভরা আকাশের দিকেও আর তাকাস না। তাকালেই যে আমার কথা মনে পড়বে। ঠিক আছে, আজ আমার অনেক শান্তি লাগছে। বাই। ভালো থাকিস রে, ভালো থাকিস। সত্যি এই পাগলটা আর কখনো তোকে বিরক্ত করবে না, কখনো না, প্রমিস। বল, তোর মরার আগে শেষ ইচ্ছা কি? আমার যা ইচ্ছা আছে সেটাই পূরণ করবে। আবে, মরদের বাত আর হস্তিকা দাঁত, মুড় যাবে মাগার টুট যাবে নাই। ভাই এক কথার লোক, বল তোর শেষ ইচ্ছা কি? বল, তাড়াতাড়ি বল। আমার শেষ ইচ্ছা হলো, আমি তোমার খালাকে খুবই ভালোবাসি আর আমি ওকে বিয়ে করতে চাই। দাঁড়া দাঁড়া দাঁড়া, খালু হয় আমার, কোন সালা আমার খালুর গায়ে হাত দিবি না। এই কে কুঠে আছিস, পানি লেবে? আমার খালুকে পানি খাওয়া। হ্যাঁ বে, তোর তো কোনো খালাই নাই। হ্যাঁ, মার শালাকে। তুমি দিয়া নাগা বাসুর ঘরের বাতি নিভায়া, কে উঠাবে? খুব ক্যালি দেখিয়া বসে আছে, দাঁড়া সালাকে মজা দেখাচ্ছি। চিকি চিকি চু, কে তুই বে? চিকি চিকি চু। আবে কে তুই বলবি কি? চিকি চিকি চু। কে এটা বে? আমি তো চিনতেও পারি না, দাঁড়া সালাকে মজা দেখাচ্ছি। ও তুই? আবে একটু আগে যে তোর প্রেমিকাকে অন্য জনের বাইকে চেপে যেতে দেখনু। এ কুঠে দেখলি রে ভাই, কুঠে দেখলি? চিকি চিকি চু। আরে ভাই বল, কুঠে দেখলি বল? চিকি চিকি চু। এ ভাই তোর পায়ে পড়ছি, একবার বল তুই কুঠে দেখলি। তোমাকে একটা কথা জিজ্ঞাসা করব, সত্যি করে বলবি কিন্তু, তোর কি সত্যি আমাকে ভালো লাগে না? আমি কি সত্যি খুব খারাপ? জানি আমি তোমাকে নিজেরও জানতে বারবার কষ্ট দিই, কিন্তু সত্যি কথা এটাই, আমি তোমাকে তোমার মতো করে ভালোবাসতে চাই। জানি না তোমাকে কতটা ভালোবাসলে তুই আমার হতিস, আর কতটা খেয়াল রাখলে তুই আমার কাছে থাকতিস, আর কতটা কাছে টেনে নিলে তুই আমাকে কাছে টেনে নিতিস। জানো আজ কাকে ইগনোর করছো তুমি? যে মানুষটা নিজে চাইতে তোমাকে বেশি ভালোবাসে তাকে। আরে যে মানুষটা নিজের সুখ বিসর্জন দিয়ে তোমার জন্য দিন রাত পরিশ্রম করছে, সে মানুষটাকে আজ তুমি ইগনোর করছো? আচ্ছা তোমার অতীতের কথাগুলো একটুও মনে পড়ে না? আরে আমার তো অতীতের কথাগুলো মনে পড়লে সাথে সাথে চোখে জল চলে আসে। আর আমাকে ইগনোর করার কারণটাও আমি শুনেছি, তুমি যদি ভাবো আমার সাথে নয় তুমি অন্য কারোর সাথে বেশি সুখে থাকবে, তো আমার কিছু বলার নেই। জানো অতীত আর বর্তমানের মধ্যে পার্থক্য কি? অতীতে তুমি আমার ছিলে আর বর্তমানে তুমি অন্য কারোর। অতীতে তোমাকে যতটুকু ভালোবাসতাম এখনো ততটাই ভালোবাসি, আর যতকাল বেঁচে থাকবো তোমার জন্য অনুভূতি আর ভালোবাসা ততদিন থাকবে। আর ওই আমার জান, তুমি ভয় পেও না, আমি কোনোদিন তোমার পথের কাঁটা হব না, এই জায়গাটা সারা জীবন তোর জন্য খালি থাকবে। আমার জীবনটা শেষ করার আগে একবার হলেও ভেবে দেখিস, আমার পুরো জীবনটাতে কিন্তু তুই ছিলিস। আমি তোর সবথেকে কাছের মানুষ হতে চেয়েছিলাম, কিন্তু ভাগ্যের দোষ আজ আমি তোর সবথেকে দূরের মানুষ হয়ে গেলাম। কথা বলার ইচ্ছে নেই, সেটা হয়তো মুখে বলিসনি তবে আচরণে বুঝিয়ে দিয়েছিস। চিন্তা করিস না, কথা বলার জন্য জোর করব না, আমি কি তোর এখনও মনের মতো হতে পারিনি? তাই তো এত অবহেলা করছিস। খুব কষ্ট হয় যখন কাছের মানুষগুলো পরিস্থিতি না বোঝেই ভুল বুঝে, কষ্টগুলো বড়ই অদ্ভুত। যখন সবার সাথে হাসি খুশি থাকি তখন সে লুকিয়ে যায়, আর যখন একা থাকি তখন সে এসে নীরবে কাঁদায়, তিলে তিলে শেষ হয়ে যাবো
তবুও কাউকে বুঝতে দিব না। একটা কথা মনে রাখিস, কারো স্বপ্ন নষ্ট করে কোনোদিনও নিজের স্বপ্ন সাজানো যায় না। সবসময় তোর ছিলাম, তোরই আছি, তোরই থাকবো। তুই যতই বারণ করিস আমি শুধু তোকেই ভালোবাসবো। টাকা দিয়ে কখনো ভালোবাসা কেনা যায় না, কিন্তু টাকা না থাকলে আবার ভালোবাসা ধরেও রাখা যায় না। ভুলটা আমারই ছিল, কারণ অন্ধের শহরে গিয়েছিলাম আয়না বিক্রি করতে। মনের কথাগুলো আল্লাহর কাছে বলি, কারণ তিনি ছাড়া এগুলো পূরণ করার ক্ষমতা কারণ নেই। বিশ্বাস ছাড়া ভালোবাসা হয় না। যাকে বিশ্বাস করতে পারবেন না তাকে ভালোবাসতে যেও না। মনে রেখো। तेरे पास मैं आऊंगा, मैं भी तेरा दीवाना हूँ, दूर से ही मनाऊंगा। आसमां को फिर जमीन से इतनी मोहब्बत हो, वफा मेरी हो जमीन पे चाहतों की सोबत हो। झील के पानी चुरा के रख दूंगा दिल में छिपा के। आसमां को फिर जमीन से इतनी मोहब्बत हो, वफा मेरी हो जमीन पे चाहतों की सोबत हो। झील के पानी चुरा के रख दूंगा दिल में छिपा के।